জীবন যেমন আছে মিশে কোথায় তুলনা তার কোথায় তুলনা পদ্মা যেথায় গানে গানে বয়ে চলে আপন মনে সেই তো আমার জন্মভূমি সেই তো আমার মা সেই তো আমার মা যত নষ্টের করো ওই গোসাই এত কইরা বললাম গোসাই বায়না নিও না নিও না নিও না শালা কিছুতেই শুনলো না ঠিক আছে এই নাক কান মুলতাছি এইবারই শেষ এরপর গোসাই বলছে কি সুখের আশায় সুখের নেশায় সবাই বাঁধে ঘর সুখের পাখি যায় কি ধরা সুখের পাখি যায় কি ধরা মন খাঁচার ভিতর সুখের আশায় সুখের নেশাই সবাই বাঁধে ঘর সে পাখি ধরতে গেলে হুড়ুত করে যাই যে চলে সে পাখি ধরতে গেলে যাই যে চলে দুঃখ বলে কজন বোঝে জন বোঝে কে বায়াপন কে বাপ সুখের আশায় সুখের নেশাই সবাই বাড়ে ঘর
তোমাকে যাত্রা দলে আমার একটা রাজা বাসার পাঠ দাও না, তোমার মতো আত্মীয় হয়ে যাই। তুমি তো হুকুম তামিল করার দলে, রাজা বাসার পাঠ তোমার দিয়ে হইব না। তাই কি হইব? পাইক বরকন দাস না জল্লাদের? হাসি তো না রান্তান শুনিলা তোর দুঃখ কি বইলা গেল? আমার এদিকে নাকি জল্লাদের পার হইব। এরকম হুম্বি তুম্বি কর ওইটাই মানাইব। কাদের ভাই সমীর মিয়া আসো আসো, মাত বসাব ডাকছে। কেন সেই কথা কইতে পারলে তো আমি মাছ বড় হয়ে যাইতাম। হইব নাকি মাছ বর? বইলা তুমি গ্রামের দশ জন আরে, এবার সমীর মিয়ারে মাছ বরে গদি দিতে। কি যে ক কাদের ভাই, আমি হইলাম গে তোমাকে সিঁড়ি দলের। আর উনি হাসতেছেন। আবার দিব না তো মস্করাও বুঝো না। বউ বউ আমি আসতে আছি, কিছু খাইয়া যাও। আসতে আছি, মার করে ডাকছে। ডাকছি আর তুই বইলা দিলি কিনা পরে জামু। এত বড় তোর বুকের পাটা, জুতা দিয়া পিটাইয়া তোর খোদা মুখ গোতা করে দেবো না। কাজে ব্যস্ত আছিলাম মাধবা সাহেব, আর ভুল হইব না। আর ভুল হইব না, ছোট লোকের দল। ফসল ফলানোর জন্য যে টাকা নিলি আমার থাকে, আমার সেই টাকা কই? হ্যাঁ ফসল উঠলি দিয়া দিব। ফসল ওটা উঠে বলতে আমি নাই, 15 দিনের মধ্যে আমার টাকা না দিলে তোর ক্ষেতের ফসল আমার ঘরে উঠবো বলে দিলাম। যাও অসময়ে তলব কেন মাধব সাহেব? একবার কান্দির চর্যাইতে হইব, বগা খবর পাঠাইছে রহিম শেখের লোকজন ক্ষেতের আশেপাশে ঘটতাছে। রহিম শেখ সেইবার কার মাই ভুলে গেছে তাইলে? হ্যাঁ কাদের, আমার ক্ষেতের একটা ধান যদি কাদেরের দান কবুল মাতবর সাহেব, রহিম সাহেবের কেউ খেতে পাও দিলে মাথা গুলেন সব রাইসা দিব। সাবাস। যা সমীর, ঝগড়া ফেসাদ বাঁধলে আমার খবর দিস। আল্লাহ রে, আবার আমারে কেন? কাদের ভাই একাই তো 100, আমি যাই। হুজুর একটা কিন্তু হইয়া গেলে বাড়িতে একটা খবর দিয়া যাইতাছি। বউ আমি একটু কান্দির তোর যাইতে আছি, যাইতে না ফিরলে নানিকে ডাকে নিস। নিজের জমির দিকে তো একটুও নজর নেই, নাওয়া খাওয়া বাদ দিয়া পরের জমি পাহারা দিবা। খেপিস না খেপিস না বউ, নুন খাই মাতবরের। তুমি নুনই খাও, এই নামাইলাম হাড়ি, এই বাড়িতে হারিয়া চড়বো না চড়বো না। শোন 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 দেখো দেখি, যাও না মান ভরম করে আসো। বউ দেখ রাগ করিস না। ছাড়ো, নিজে খাইবো না দুঃখ খাইবো না, আমি রাগ করছি বসে বসে ওই ভাত গিলুম না। শুন শোন, কালি ধান কাটা শেষ, তারপরে 6 মাস তোর কাজ ছাড়া হবো না। আরে পাগল, খেতে না গেলে মারবো টাকা দিব না, তোর কোমরের বিছা হইব না। রাগ করে না, আমি না কানটা ছেড়ে দেবো, ডাক দেখো। সুমির মিয়া দাঁড়িয়েছি তো, নানির দায় কেন কেমন? আচ্ছা আচ্ছা thank you.
মাথাগুলি সব রেখে দিতে পারলি না? এর যাতে পলাই গেল। আমি যাই গা। কই? বাই না। কি জ্বালা, তামাম দিন কি আমার খেত পাড়া দেওয়া লাগবো? খালি তামাম দিন না, তামাম রায় তো। কি জ্বালা, বউটা আমার সারা রাত একলা। বউ খালি তার একলাই আছে, আমারও নাই। থাক, নাই গেলাম, নাই গেলাম। নাও নানি, পাশানদাজের বাকি গল্পটুকু কও না। না রে, আজ আর কইতে পারব না, ঘুমা। ঘুম আসতেছে না তো? নাতির জন্য ঘুম আসতেছে না বুঝি? নানি বুঝিলে বুঝি, তোর মতো জৈব আমার এককালে আছিল। কোন পর্যন্ত যেন কইছিলাম? ওই যে প্রজারা রাজার উপর উঠলো খেপা। রাজার মেলা লোক লস্কর পায়ে বকুন দাস, পাশান রাজার ঢোল পিটাইয়া বলে দিল, বিদ্রোহীদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও। ওই আগুনে পুড়বি মরে অহংকারীরা, যদি চা সভাগা বাঁচায় আপন প্রজা, ওই আগুনে পুড়বি মরে অহংকারী রাজা। স্তব্ধ হও, স্তব্ধ হও, স্তব্ধ হও আর বাঁচি। কণ্ঠ কভুর উদ্ধ করে রাখতে তোরা পাবি সাজা, তোদের শোষণ যদি বন্ধ না হয় একদিন পাবি সাজা। পাগল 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 বলিস কারে তোরা ভাবের পাগলে সংসারে, দেবে ফাঁসি ওই জনতা তখন বুঝবি মজা, তোদের দেবে ফাঁসি ওই জনতা তখন বুঝবি মজা। ওই আগুনে পুড়বি মরে অহংকারী রাজা। প্রহরী নিয়ে যাও একে, আদেশ আমার, রাজত্রহিতার অপরাধে প্রাণদণ্ড এই যুবকে। জনসমুদ্র আসিছে ভাইয়া, ভেসে যাবে সিংহাসন তব। সাবধান সাবধান সাবধান। একেবারে কুচি শৈল মাছ, আল্লাহ যাস কয়?
ওরে ওরে ভূত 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 ও তুই তালা পেতনি তালা কইতাছি তালা গিরি আমি ছাড়া দেছি তালা তালা কইতাছি ভূতে তালা করছে সয়লাম আমি পেতনি পেতনি আমি তোমার কাজ নাই কর্ম নাই খালি পরের মেয়ের পিছনে লাগা আমি কখনো রাজা আমি কখনো প্রজা আমি কখনো রাজা কখনো প্রজা সেজে আমি চুরি করি চোর সেজে আমি চুরি করি হাকিম হয়ে আবার হাকিম হয়ে তার দেই যে সাজা আমি কখনো কৃপণ আবার কখনো দাতা আমি কখনো কৃপণ কখনো দাতা কখনো পাগল কখনো গধা খবরদার বাজে কথা বলিস না মানু জানোস কত লোকে আমার গান ভালোবাসে এই দেখ কি সুন্দর মেডেল দিছে যা তরে দিয়ে দিলাম তুই পর এই এই হতভাগি এটা কি করলি আরে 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 অগলে মালা দিলি কেন হতভাগা আরে কি হয়েছে ও বুঝতে পারছি মালা বদল শুনবা ভাবি মালা বদলের পালাটা লহ লহ রাজকন্যা এ অভাগার নগণ্য এ মালা আরে থাম আয় হাত ভাগা তোর মালা বদল দেখে ছিড়ে গেল তো হ্যাঁ এইবার ভাঙতে আছে ওইবার ঘুরব কাদের ওই চর আমার চাই জ্বরের কথা কইলে আমার রক্তে নাচন লাগে মাতব সাহেব সাবাস সাবাস কাদের এই না হইলে লাইঠিয়াল বিষয়টা কি আপনারা কই চলছেন কপাল বন্ধ হইলে যা হয় গেল বছর ঘর উঠাইছি রাক্ষসী পদ্মা সব লইয়া গেল পদ্মার পারে বসত কইরা চিরকাল আর শান্তি পাইলাম না আল্লাহ মাবুদ বেদুইন হইয়া গেলাম এই গ্রাম থেকে সেই গ্রাম গেল বছর জোয়ান পোলাটারে রাক্ষসী পদ্মা লইয়া গেল সর্বনাশী চা নেয় তার ফিরাইয়া দেয় না চল তাড়াতাড়ি পাও চালা কাঁধে রহিম শেখা এলাকা ধরতে পারলে কাইটার নুন লাগাই দিব আরে রাশের নুন লাগাই দিব কাদের ভাইটা থাকবে কাদের ভাই মহিষ লাগাই দেবো না মাদব সাহেব আমি যাই ও হুজুর ঘরে স্টাইল ডাইল আরে আরাম যারা টাকা দেখছ না বাড়ির চল দিমুনে আচ্ছা আপনার দয়া তো বাইশে আছি
কাদের লাগেলে বউ হয়ে ভয় পাইলি পর দেখি কেমন লাগতেছে গো দেখির পানিতে যেন সাপ লাগু যাও খালি মশকরা কানা মশকরা না রে বউ রূপ তো না যেন ভরা গাঙের পানি ওই পানিতেই তো আমি ডিমে মরছি ছাড়ো আবার এসব তোমার চোখে আমি যখন খোকা ও তো কচি হইবই মা মরা মাইয়া সাদা লাগ মেটাতে তো পারলাম না রে আমরা একটু ঘোরাফেরা করে করুক জামাই বাড়ি গেলে তো আর পারবো না তাই নালো মানো তাই নালো মানো কারো বাড়ির যাইতে বইয়া গেছে আমার না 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 তুই যাবি কেন তোর বদলে আমি যাব তাই যাইও ধন্য ধন্য রানী বুঝিয়াছো তুমি শক্তি দিয়ে নাহি মেলে প্রেম ভালোবাসা মহারাজ নিঃসন্তান আমি তাই পূজা কুলে ভাবি সন্তান সম তাহাদের দুঃখে দুঃখী সুখে সুখী ধন্য মোর জীবন রানী পাইয়াছি তোমা মোর জনম সার্থক না হতো ধন্য মোর জীবন রানী পাইয়াছি তোমা তোমা বিনে মোর জনম সার্থক না বুঝেছি যাও জনম সার্থক করে এসো পার যখন মুখস্থ হবে না তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেলিয়ে কি হবে মহারাজ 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 শোনো মোর হৃদয়ের বাণী বাণী আর শোনাতে হবে না অটবাচি করহ প্রস্থান কেন আমায় তো কেউ ডাকতে আসিনি ডাক আসিয়াছে দুঃখু সে করেছে প্রস্থান আমি নাকি যাবো আরে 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 কি যাও মহারাজ নিঃসন্তান আমি তারা ঢং দেখাইতেছি তরে দেখ দেখ ফুলগুলো আমি কেমন সুন্দর ছোট্ট একটা ঘর থাকবো সেই ঘরে থাকুম তুই আর আমি সারা রাত্র দেশ বিদেশ গান গায়া সোনার উপর মেটেললে আসুন ঘরে ফিরা দেখুম তুই দোর গোড়ায় আমার পথচায় দাঁড়ায় রইছস আমি সব মেদিলের মালা তোর গলায় মানে মানে নানি খাইছে রাস্তাঘাটে আমরা ধাক্কা দিয়ে চলে আসলি
খালি গ্রামবাসীরা দেখবো কেন, তোর মানুরিও ডাকি, দেখে দাও। ডাকো না। ঠিক আছে ঠিক আছে, আমিও সাত দিন সাত রাত খামো না, শুকায় যখন মরে যাবো তখন আমার লাশ লেখ খাইন্দো। কি আমার দরদের কুটুম রে, আর লাশ লয়ে কানতে বসবো, মরবি তুলে লো ফালাই দিমু। ওখানে আসো, পাগল খেবাইছো থাকো। এইটা আবার কার? আর কার, আমার সত্তরের। করি বাবা, গরিবের জন্য তোমার হাতে লাঠি যান চিরকাল ওঠে। আর বলতেছি, আয়
কেন তুমি না বলছো খাইতে দিবা না? দেখ আর জালেস না করলাম, তাও আমটা দিন না খাওয়াই রাখছোস। বান্ধব না, আর তো বিন্দু করে ফালাই রাখো। ঠিক আছে, আর বান্ধব না। আর এই যে দৈত্য ফুলের দেবতা, শুনলাম আজ নাকি তুমি জল্লাদের পাঠ করছো। কই থেকে শুনলা? কালুরে নাকি পিটাইছ? মাঠব শুনলে খুব খুশি। কাম কি আর এমনি কম আছে? একজন লাইঠাল, একজন গায়েন। আরে সুর দিয়ে সবসময় কাম হয় না, মাঝে মাঝে অসুর হইতে হয়। তাই তোমার যাত্রা টাত্রা নাই? যাত্রা আজকাল দিনে হয়। দিনে আবার যাত্রা হয় কোনখানে? হয় হয়, তোমরা হদিস পাও না। মিছা কথা বললে না ভাবি, দিনে আবার যাত্রা হয় কোথায়? কেন নদীর ঘাটে? পালার নাম আলোমতি প্রেম কুমার। ভাবি সবসময় ঠাট্টা মস্করা ভালো লাগে না। ঠাট্টা মস্করা না, ওইসব থাক। বাপ দাদা কইরা গেছে, যাই কর, লাঠি ধর, বুঝছস? লাঠি ধর। লাঠি ধর, লাঠি ধরে মানুষের কি উপকারটা করছে শুনি? মাতবরের কথায় পরের জমি দখল করছ, পরের খেতে ধান মাতবরে গোলায় উঠাইছ। ওইসব কেতারি কথা রাখ, ওইসব যাত্রা টাত্রায় ভাত খাবার জুটবো না। জুটবো জুটবো, দল নিয়ে কালি শহরে যাইতেছি, বায়না হয়েছে, মেলা টাকা দিব। আর একবার যখন ডাক আসতে শুরু করছে আরো ডাক আসবো। একদিন সেনপুকুরে দুঃখ মিয়ারে দশ গ্রামের মানুষই জানতো, এইবার দেশ বিদেশের মানুষ বাহবা দিব, মাথায় তুলে নাচবো। আর তোর কাছে ঘুঘু চড়বো। পানিতে ভাসাইয়া দে কাদের। মাতবর সাহেব, আর গোস না, পাশের গ্রামে একটা বিচার আছিল, এই হারামির বাচ্চারা নিয়ে গেছিলাম। বিচার সারিয়া দেখি হারামির বাচ্চা নাই, একাই বুঝতে ছিলাম, চিৎকার শুনে আসলাম। যা ভাবছিস তা না, যা বলতাস জলদি কর, বাড়িতে ভালা, কেউ জানবো না, দেখবো না। ভাবলে একটা কথা ভুলে যাস না কাদের, তুই না থাকলে এই মাঠ বড় থাকবো না। যা জলদি বাড়িতে ভালা, যা। এই গ্রামের সবই আমাদের, তাই না সবই? জি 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 জি। আর ওটা ও তো আমি মেয়ের মাইয়া, মানু একবারে দোষী, বেশ দেখতে, তাই না সবই? জি জি, ভালো ভালো ভালো। না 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 না, ভালো না ভালো না ভালো না। কাদের লাইচালের ভয়ের সঙ্গে পীড়িত করে মতমত করে ছেলে সবই মিয়া। অজ্ঞতা অজ্ঞতা দেখুন, অজ্ঞতা অজ্ঞতা। চল চল চলি মা করে। মাতব সাহেবের ছেলে শহর থেকে আসছে।
তাহলে আবার কোকিল ডাকে কেন রে মানু? তাই তো কোকিল ডাকে বসন্তকালে, তোমার এখন তিন কাল গিয়া এক কালে ঠেকছে, এখন আবার ডাকা ডাকির কি আছে? তাই তো ভাবতাছি একখানি বেহায়া কোকিল রে মানু। জানো দাদি, সেদিন মদনগর বাড়িতে কীর্তন হয়েছিল, কি সুন্দর গাইল। ঘাটের কোকিল ঘাটে যারে, ঘাটের কোকিল ঘাটে যারে, কুহু কুহু ডাকিস না রে, কুহু কুহু ডাকিস না রে, ঘাটের কোকিল ঘাটে যারে, ঘাটের কোকিল ঘাটে যারে। সেখানে আমার দেখা পাবি রে, সেখানে আমার দেখা পাবি রে, ঘাটের কোকিল ঘাটে যারে, ঘাটের কোকিল ঘাটে যারে। কিলো থামলি কে? কোকিল বুঝি চইলে গেছে, জানি না যাও। লা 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 গেল কই? জীবন যৌবন সব করিব দান। হাসিস না হাসিস না, তোর জন্য কি আনন্দ লাগবে বইলা দে। তোর যে খুশি, সোনা রূপার মেডেল আর মতির মালা, কেমন খুশি তো? যা জানি না। সাবধানে থাকিস। কেন, শহরের রাস্তায় হারায় যাবো নাকি? মাতু বুড়ি দেখাস না, কোনোদিন তো আর শহরে যাস নাই। শুনি সেইখানে নাকি বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি, মেলা মানুষজন। ও তো ভাইবো না, তোমার দুঃখু ঠিক মতোই ফিরবো। দুঃখুর ভাই, মাছ পাইছো কিছু? পাইছি বেদা। সালাম কাদের ভাই, কই যাইতাছো সমীর? এই ছোট মাছ বসাই। আরে ছোট মাছ বস, সেলাম সেলাম। তা কেরাম কেমন লাগতে আছে? ভালো লাগতেই হইব, পুকুরের মাছ, ক্ষেতের চাউল, গরুর দুধ সব খাটি, এইসব কি শহরে পাওয়া যায়? না না, কয় মাস থাকলে শরীরটা করে ঝরঝর হয়ে যাইব। থাকবো কদিন সমীর? ছোট দুধে কেরামটা ভালো করে দেখা, ওনার খেত মধ্যেই তো। আসি গিয়া কাদের লাইঠাল, এই কাদের লাইঠাল আছে বুঝলাই তো আপনার আব্বা হুজুর এখন আছেন। তাহলে দুঃখু মজার দ্বীপ পাইতে গেছে, হাসতাছ যে? তবে কি কাণ্ড, খুব জাহাবাজ হয়ে গেছো। দাঁড়া, মতবরের কাছে যাইতাছি, এর একটা বিহি যদি করতে না পারি তাহলে আমার নাম অল্লরি। দরকারটা কি? ছোট মাতবর তো সঙ্গেই আছেন, কি করতে পারো দেখি। পারি পারি, অনেক কিছু করতে পারি। আমার আব্বার কাছে নিয়ে যেতে পারি, পঞ্চায়েত থেকে বিচার করতে পারি, কান ধরে উঠ বস করাতে পারি। কিন্তু
আমি কিছুই করব না। আহা, ছোট হাজুরের দয়া শরীর ইয়ে মানে দোষ তো তোমার নয়, দোষ তোমার গরু। এরপরেও যদি মানুষ না হও তবে দুঃখ লাগে তোমার মাথায় পড়ব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও দেখে নেব। কেন পালি না কেন টাকা বড় মুখ করে না, টাকা কামাইতে শহরে গেছিলি, এখন খালি হাতে করে মেডেল দিয়ে এসে আফসোস করা হইতাছে, টাকা দেয় নাই। আরে বাবা, দুনিয়াটা একটা শক্তির ভক্ত, বাপ দাদারা যে বলে লাঠি দোষ ছিল, আর চৈদ্দ গোষ্ঠীর মুখে চুনকালি দিয়া তিনি হলেন কি গায়ে দেখবা, তিনি আসি কই জানে, তারপরে গান গায়ে বাড়ি বাড়ি ভিক্ষা করে যাবে। আরে খাওয়া যা, কি বলছো রে? বলুন বাবা কি যা বলছি হক কথাই বলছি। আরে খাওয়াইতে যদি তোমার এতই কষ্ট তো সাথে বলে দিলেই পারো, বাজার বাড়ি থেকে তবে খাওয়াইতে পারুন না, তোর লাগে কোনো সম্পর্ক নাই। এইখানে কি মানু মানু, আমি তোমাকে চাই। আরে আরে ছাড়ে দিন কইতেছি, আমার অনেক দিনের আশা ছাড়ে মানু, আমার আশা ছাড় কইতেছি, আমি পাজি ছাড়ন দাদা, আয় ছাড়, আয় বলছি ছাড় কইতেছি, আয় ছাড়িয়ে দে ছাড়। এখানে কেউ নেই না, কেউ দেখবে না, বলে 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 আমি ছাড়ে দিয়ে কো না, ওই তো আমাকে আসবি এখানে ও আমারে নষ্ট করতে চাইছিল গায়ে, নষ্ট করাই হবো কাজ, চল বাড়ি যাই। ছোট হুজুরের কোনো দোষ নাই হুজুর, খালি খালি দুঃখ মিয়া এক কিলি গরু পেটাই হুজুর। আমি বাচ্চা, তুই কি করতে গেলি, বাধা দিতে পারলি না? আমি বাধা দিলে আপনার খবর দিত কেথা? চলেন হুজুর, দেখবেন ছোট মা ধরে কি অবস্থা, চলেন চলেন। আহেন হুজুর আহেন, দেখেন কি অবস্থা, কাদের লেটারের ভাই বুঝলার দিয়া মাছ দেখায়, আপনি পয়সা থাকতেই অবস্থা, নিজে ফষ্টি নষ্টি কইরা আপনি ছেলেরে বিনা দোষে ধইরা পিটায়। আরে দেখেন হুজুর কি মাইতেই না মারছে, সারাটা জীবন আপনার নুন খাইয়া মানুষ আর আপনার মাথায় লাঠি মারছে, বিচার করেন বিচার করেন হুজুর। হয় আমার সঙ্গে কাদের, দুধকলা দেখে আমি এতদিন কাল সাপ পুষছি, নুনের দাম কি মানুষ এইভাবে দেয়? কে কোসেই অবস্থা তোর ভাই, পুকুর পারে মাইয়া মানুষের সঙ্গে ফষ্টি নষ্টে করতাছিল, ছোট মাছ বাধা দিতে বাপ দাদা চোদ্দ পুরুষ যে বাড়িতে খাইয়া পড়িয়া মানুষ, তুই সারা জীবন যে বাড়ির নুন খাইছস, আর তোর ভাই আমার ছেলে মাথা লাঠি মারে, জিন্দেগি ভর বেসরিয়তি কাজ করছে, যাত্রা থিয়েটার নাচ গান, এতদিন এতদিন আমি কিছু বলি নাই ছেলে মানুষ বলিয়া, কাদের লাইখেলের ভয়ে দশ গ্রামের মানুষ থর থর করে কাঁদে বলিয়া মনে করিস না যে তোর টুকুর আমি ছাইয়া দেব, তুই যদি এর বিচার না করস
তাহলে কাল সকালে পঞ্চায়েত ডাকা আমি নিজের বিচার করু। নুন খাইয়া নুনের দাম যদি দিতে না পারস তাহলে তাহলে বেইমান হয়ে বাঁচি না। কাদের বেইমানের খাতায় নাম লেখাইব না মাতবর সাহেব। আপনি যান, দুপুর বিচার আমি করু। তোর মতো ভাই বাইতে না পাইলে কি হয়? গান বাজনা নিয়ে থাকি, কখনই সব ছাইড়ে দে, খ্যাত খোলা কর, মানুষে ভালো বলবো। জানিসই তো তোর মিয়া ভাই খেপলে মানুষ থাকে না ভাই। শুধু মাতবরের কথাই শুনলো ভাবি, আমার কথা শুনতে চাইলো না। মিয়া ভাইকে দেখলে বাপের মুখ মনে পড়ে, নাইলে আমিও পারতাম লাচি ঠেকাই গেলে। আমি যে তার বাবের মতো দেখি ভাবি। ইস, এইরকম মার মানুষে মারে, দুখুর পেট কেবল ফালা ফালা হয়ে গেছে। পয়লো বাইরে মার খাইলো, তুই শব্দটা পর্যন্ত করলো না। আমার কাজ করতে হইব, টাকা রোজগার করতে হইব, তারপর দেশের মুখ দেখুন।
গায়েন সাথে নিয়ে চলো। না রে, কলঙ্ক উঠবো। সেই কলঙ্ক আমার অঙ্গের ভূষণ হইয়া থাকব। আমার সাথে নিয়ে চলো। নিয়ে যাবো, যেই দিন নিজের পায়ে দাঁড়াইতে পারুম সেই দিন। তুই আমার এক কথা দে, ততদিন আমার জন্য অপেক্ষা করবি? কথা দিলাম, এই আকাশ সাক্ষী, এই জমিন সাক্ষী, কথা দিলাম আমি তোমার জন্য অপেক্ষা করুম, আমি তোমার জন্য অপেক্ষা করুম গায়েল। সাবধানে থাকিস, ভাবিলে দেখিস। ঠিক বিদায়ের সময় কান্দে না, হাইসে বিদায় দিলে মঙ্গল হয়। আসি রে মানু। অনেক জ্বর, পানিপুটি দে মা। খুব বড় গায়ে, অনেক নাম, ভালো হোক সব ঘটনা শোনা যাইব। একটা শত্রু বিদায় হইছে আর একটা শত্রু আছে, সেটা বিদায় করে দিলেই হয়। খাপত যায়, বকবক করিস না বউ। বকবক তো হইবই, ভাইটারে না তাড়াইলে বাপের সম্পত্তি একলা ভোগ করবো কেমনে? এই আমি যাবি বকিস না, ভালো হইব না। কি করবো, মারবো? মারুক, আমিও বইলে দিতেছি, আমি দুঃখ না, আমি মধুলাইঠালের মাইয়া, লাঠি কেমনে ঠেকাইতে হয় আমি জানি। ও রক্ত চক্ষু দেখাইবো না, ভাইটারে তাড়াইছে, এখন আমারে তাড়াইতে পারলে সোনা ফেলা পূর্ণ হয়। তোরে বইলা দিতাছি বউ, আর একদিন যদি অর নাম তোর মুখে শুনি তাহলে লাঠি দিয়া বিদায় তোর মাথা দুই ভাগ করে দিব। তাই কইরে যাও, আমি রেহাই পাই। যারে কোলে পিঠে করে মানুষ করছি সেই যখন নাই, আমার থেকে কি হইব? না গায়েন, না, শহরে না, তাকে অন্ত নাই। ইটা পাথরটা যেমন শহর বানানো হয়েছে, তেমন সহিরা মানুষগুলার অন্তর ইটা পাথরের। আমি
আমিও তোমার মতো অভিমান কইরা শহরে গেছিলাম, তোতারা সম্বল কইরা, কিন্তু ওরা মাটির গান চায় না, ওরা চায় চটকদারি গান, আমি পারি নাই ওই গান গাইতে। ওরা আমার আবার তোতারাটা মোরল চাচা, আমার অন্তরের সব তা সেই দিন ওরা চিরা ফেলেছে গায়ে। সর্বনাশী পদটা সব লইয়া গেছে সত্য, কিন্তু আবার চর করব, নতুন চরে নতুন আশা দিয়ে আমরা বসত করব। গায়েন, সারাদিন আমরা কাজ কইরা সন্ধ্যাবেলা ফিরে আসব, তুমি গান গাইবা, আমরা নতুন বল পাব। এইখানেই থাকো গায়েন, এইখানেই থাকো। এইখানেই থাকো, থাকো মোরল চাচা। সর্বনাশী পদ্মার ভাঙা মন আমি আবার জোড়া লাগাম। এই মরার সংসারে আইসা জীবনটা শেষ করলাম, ভূতের সংসার দয়া মায়া নাই ভাবি, বড় দয়া হইতে ভাবি সামনে আসতে। মায়া যখন ছাড়ছ আর আসিস না জ্বালা বাড়াইতে, অমন করে বলল না ভাবি। দেখ কান্দিস না বলে দিতেছি, পোড়ার মুখি যে তোর কথা মনে করে না, তুই কেন তার লিখে জিলাম মরসল, জৈলা কি খালি আমি মরি আর কেউ মরে না, আর আবার জ্বলবো কে, পরের মাইয়া দাসী বান্ধি খাটতে আসছি খাইতে যামু, আমার কি আর অন্তর আছে যে জৈলা মরু, একটা দিন আমার হাতে না খাইলে যা প্যাট ভরত না, কোনখানে কেমনে খাইতেছে কে জানে ভাবি। এই নাও গায়েন তোমার লাভের টাকা, মানে বলছি তোমার পুঁজি পাটা যা লাগবো সব দেব, পাঁচ মন তোমার জন্য কিনছিলাম, টাকাটা লও, আমারে মিথ্যাবাদী বানায় না। মোরল চাচা আইব না, গঞ্জাইলে দু চার পাঁচ টাকা মুনাফা হই বই, লও লও। আমি আমি আসতেছি চাচা। আরে ভাই বেশি চাও কেন, নিলে আড়াই টাকা কম হইব না কিন্তু। আরে ঢোলক বাজে কাশি বাজে, ঢোলক বাজে হেঁকি বাজে বাজে ভাঙা মনের বাঁশি রে, ঢোলক বাজে হে কাশি বাজে, এই বাঁশিতে ঘুম ধরে না, এই বাঁশিতে হে ঘুম ধরে না, বাজে দিবা নিশি রে, ঢোলক বাজে কাশি বাজে বাজে ভাঙা মনের বাঁশি রে, ঢোলক বাজে হে কাশি বাজে। বন্ধুরে
কিসের এত ডর, একুল যদি ভাঙে নদী, আরে একুল যদি ভাঙে নদী, ও কুলে হয় চর, তুই নয়ন মুদে দেখ না চে, নয়ন মুদে হে দেখ না চে, ভবির ঘাটে আশিরে ঘোলক বাজে, কাশি বাজে বাজে ভাঙা মনের বাঁশিরে ঢোলক বাজে, হে কাশি বাজে। পথের মাঝে পথ পাবি রে, ঘরে ঘরে ঘর, তোর সুখের স্রোতে দুঃখের জ্বালা, সুখের স্রোতে হে দুঃখের জ্বালা যাবে একদিন, ভাসি রে ঢোলক বাজে, কাশি বাজে বাজে ভাঙা মনের বাঁশি রে ঢোলক বাজে। এই বাঁশিতে ঘুম ধরে না, এই বাঁশিতে হে ঘুম ধরে না, বাজে দিবানিশি রে ঢোলক বাজে, কাশি বাজে বাজে ভাঙা মনের বাঁশি রে ঢোলক বাজে, হে কাশি বাজে। মোল তুমি নাকি যৌবন ফিরা পাইছো, বাবুলা শ্যার পুকুরের চারটার দলের গায়ের রে পাইছি, যৌবন ফিরা পাবো না, কি কো গায়ের। পাগল তো তুমি আমারে বানিয়ে গেছো, রোজ এখানে আইসা পর্দার দিকে চাইয়া বৈশা থাকি, কোন সময় তুমি আসবা? পাগল রাইত বিরাইতে এখানে আসিস না রে মানু, মকবুল পাইলে দেহটা নষ্ট করতে পারবো, অন্তটা তো নষ্ট করতে পারবো না। ও তোর জন্য একটা জিনিস আনছি, পছন্দ হইছে? আমার পছন্দ অপছন্দ সব তো তোমার হাতেই শেপাতেছি, গাইন আর কতদিন কষ্ট দিবা, এবার এসে পড়ো না গেলামে। কষ্ট কি খালি তরি হয় আমার, হয় না, সারাদিন কাজ করি ফুইলা থাকি, রাত্রিকালে দুই চোখের পাতা আর জোড়া লাগে না, মনে পড়ে তোর কথা, ভাবির কথা, মিয়া ভাইয়ের কথা। ভাবি তোমার জন্য খুব কান্দাকাটি করে। ভাবির বলিস আমি ভালোই আছি, সে যেন দোয়া করে আমারে। রাত্রি গভীর হইতে চলল, বাড়ির চা আবার কবে আসবা? শুক্রবার বাসি বাজায় তরে জানান দিমু, আসি রে মানু।
চুপচাপ বসে রইছস কেন? কাজকর্ম নাই? আমি কি দাসী বান্দি? খালি কাজই করু। দাসী বান্দি হইবি কেন? বাড়ির কর্তি। থাও, আর কর্তি হয়ে কাজ নাই। তোর মেজাজটা আসলে কেমন হয়ে গেছে গো? আমার মেজাজ জেনে কি হইব? যার হুকুমে ভাইটারে পিটাইয়া দাঁড়াইছে তার ওই শত্রুরের নাম মুখে আনবি না কয়ে দিলাম। ভাবি মিয়া ভাই কই? ঘরে। শোনো, কাল রাত্রে দুকুর সঙ্গে দেখা হয়েছিল। কোনখানে? আমার মিয়া চল। চলে গেছে, পরশু আইব বলে গেছে। কেমন আছে রে? ভালোই। আমার কথা কিছু বলছিল? তোমার কথা সব সময় মনে পড়ে, রাত্রিকালে তো চোখের পাতা জোড়া লাগাতে পারে না। দুঃখ দুঃখ আমার কথা মনে রাখছে। আমারে আমারে নিয়ে যাবি মানু? তুমি রাত্রিকালে তৈরি থাকো, আমি এসে নিয়ে যাবো। আচ্ছা, কেমন? মানুরে আমার ভয় করতেছে, আমার এদিকে যদি চলে যায়। তোর যাইব কেন? না রে, আমি না হয় ওই গাছটার পিছনে থাকি, দূরের থেকে একবার দেখুন। দেখে অগর সঙ্গে রূপগঞ্জে মাল বেচা কিনা করি, হাটের পাশেই থাকি। আর কয়দিন এখানে থাকবি? মানু তো তোর জন্য কান্নাকাটি করে। করে বলছে তোমারে। আজ যাই ভাবি, কাল সকালে আমার গঞ্জে যাইতে হইব। আবার কবে আসবি? পরশু আসিরে মানু। Thank you.
কইরা দিলা হইব নে কিন্তু আব্বা আল্লাহ রে তারে কিন্তু আমি কইতে পারুম না ছোট হুজুর কারো কিছু কইতে হইব না যা বলো নে আমি বলুম এই বিয়া হইব তোর মনের সাদ আমি পূরণ করুম আয় আমি ভাত পাড়তাছি এত জোরে লাঠি মারানোর তো কথা ছিল না ছোট হুজুর আরে রাগ বেটা আল্লাহ রে এইরকম পাইলে আপনার লাঠি কেন ছোট হুজুর মানু বেবি লাঠি খেতে আমি রাজি আছি আমি তো ভাবছিলাম আইস বুঝে আসবা না মানু কই ভাবি বলতেছি আগে খাইয়া নে না আগে বইলা লও মানুরে কি হইছে থামলা কেন মানুরে হর বাপ এ ইয়া ভাই আমি বলুম না আমার মায়েরা ফালাম তবু আমি বলুম না বলবি না জানি তবে শুনে রাখ আরেকদিন যদি দেখি তাহলে তোরে আমি তালাক দেবো না কোনোটারে কাজে যদি পত্তায় না ভাসাইছি তো আমার নাম কাবিল নাই ছাড়লা দরকার হইলে আমি লাঠি ধরুম ভাবি মানুষে দেখলে খারাপ বলবো রে দুঃখ মানুষ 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 তাগু মনে পাপ আছে তারা জানে না কার কাছে কে আসে কিন্তু তুমি তো জানো ভাবি ছোট কালে মায়ের মরে গেছে মায়ের মুখ মনেও নাই তোমারে যে আমি মায়ের মতো দেখি ভাবি দুঃখ আরে দুঃখ
চলে যা, আর আসিস না, আমার কতবার কোনদিন আসিস না, যা যা। জন্ম মৃত্যু বিয়া আল্লাহর হাত দিয়া, আমি জানতাম তুমি খুশি হইবা। আরে মকবুল তো খারাপ না, শহরে আই এ ক্লাসে পড়ে, সে কথা আর বলতে হইব না। তাহলে দিনক্ষণ ঠিক করিয়া পরে তোমার জানাবো। না পাঠাইব না, কোলে নিয়ে বসে থাকবো। মাধ্যমে ছেলে খারাপ না কিছু শুনি, টাকা আছে, জমি আছে, ইজ্জত আছে। খালি টাকাই দেখবি, মার জন্য দেখবি না। আরে সব বাদ দাও বাদ দাও, বিয়া দিলে সব ঠিক হয়ে যাইব। তোমার নাতিলে পয়লা দাও, আমি বাপ, যেখানে ভালো বুঝুন সেইখানে বিয়া দিব। মাতবরের ছেলের সঙ্গে মানুষ বিয়ে বন্ধ করতে হইব। আমি পারুম না। পারবা না? না, বেইমানি করতে পারুম না। বেইমানি? তোমার ভাই যারে মন দিছে তার বিয়ে অন্যের সঙ্গে হইব, তা বন্ধ করো না বেইমানি। তবে নিজেকে লাঠি চড়াই আমায় নিয়ে আসছিল, তখন বেইমানি হয় নাই? বউ কথা বাড়াইস না, এই বিয়ে হইব, মাতবরের বেইজ্জত হতে দিব না। তোমার বুকে কি একটুও রহম নাই? না নাই, আমার বুকে রহম নাই, আমি পাশান, আমি শিবার, আর কি বলবি বলে দে। তবু এই বিয়ে হইব, নুনের দাম দেওয়ানোর জন্য আমি সব হইতে পারি, তরে ছাড়তে পারি, মায়ের পেটের ভাই তারে খুন করতে পারি, আমি সব পারি, সব পারি। Hey,
ফ্রাসি পদ্মা মুক্তিরে চাইছে, জ্বর যাচ্ছে নতুন জ্বর, আর দুঃখ নাই গায়ে আর দুঃখ নাই, সোনার চরে সোনা ফসল করব, আর আর তোমার গানে আমরা সব ফ্রাসি পদ্মার শোকটা সব ভুলে যাব। বাড়িটারে একেবারে জান্নাত বানায় ফেলাইছে সমীর বিয়া, দশ গ্রামের মাতবরের একমাত্র সেইলার বিয়া কাল, ভালো করে নষ্ট করলে কি চলে, ঠিক আছে কাদের ভাই, এই চালা ভাত চালা। হ্যাঁ কাদের, এই পালকি বাজনা সবাই রে ঠিক মতো বলে দিচ্ছেন তো, তো ওই সব নিয়ে আপনার ভাবতে হইব না, জানি কাদের আগামানা। কি হইব এখন, কাল মুখ বলে বিয়া, আমি চলে যাবো কেমনে, আপনি যাইতে হইব না, যাইতে হইব না, কিন্তু রহিম শেখ যদি আমাকে আগে চর দখল করে নেয়, না পারব না, আমি যাবো সবাই নিয়া, তুই যাবি, ভরসা হয় না, তুই তো আমার ভরসা, ঠিক আছে আমি সকাল সকাল বিয়া সারিয়া চরে তোর সঙ্গে দেখা করব, আপনি নিশ্চিন্ত মনে ধুমধাম করে সাইজার বিয়া দেন। তবে আমিও বইলা যাইতেছি, মাতবার বাড়ি যাওয়ানোর আগে এই দেহ আমি পদ্মায় বিসর্জন দিব। লাইসার বংশে জন্ম তোমার, মনের মানুষের জন্য লাইসারা জীবন বাজি ধরে, ও যেন লাঠি ধরে মানুরে উঠাইয়া নিয়ে যায়। আচ্ছা ভাবি, সেখানে গেছিলাম, দুঃখ কই আসে নাই, রূপগঞ্জের চর দখল করতে গেছে, সর্বনাশ হয়ে গেছে,
বলো চাচা। কি কি গায়েন? আওয়াজটা বুঝতে পারছেন? আমি আমি চলে সেই মাথা থেকে দেখে আসি। লাইটার গো নাকারারা অনেক নৌকা মনে হয় কাজে লাগে আসতেছে। মিয়া ভাই রক্ত যেমন কাদের লাইঠালের শরীরে আছে তেমন আমার শরীরেও আছে, লাঠি ধরতে আমিও জানি। বলেন কে কে যাইবেন আমার সঙ্গে? বলেন কে কে যাইবেন আমার সঙ্গে? ওরে আল্লাহ, নিজে এই জমিন এই মাটির কসম, হয় গাজী হইয়া এই জমিনের উপর বসত করুন, না হয় এই জমিনের উপর শহীদ হয়ে যাবো। বলেন জান দিব তবু জমিন দিব না। সত্য হোক মিথ্যা হোক, লাইঠার কোনোদিন বিমুখ করে না।
মাঠ পরে দূর খাইছি জান কবুল ওই আমার দলে আর সরে যা না সরে যা তো চাচি ওই আর তো না কি করি ভাই কার জন্য আসছো এ তোমাগো হাতিয়ার বানায়া গরিব চাষির ইজ্জত নাই যে তোমাগো হাতিয়ার বানায়া তোমাগো তাকতে জোরে রাজা সাজতে চায় তার জন্য আসছো এই জব দখল করতে শরম করে না চত্বরে নেমে যাও কই চাষি দুঃখু তুমি আমারে বাধা দিস না উনের জন্য আমি খুন করতে পারি তাই করো দেখি তোমার নুনি বড় না তোমার খুনি বড় তাই লাঠি ধরুন দারে দুঃখু আমার শত্রু
পড়ার আওকায়রে বলতেছি চলে যাও এই বাড়ি বাচ্চা এই বাড়ি পাগল এই বাড়ি আমি কই নাই মাগর আজ করুন চলে যাও কইতাছি চলে যাও কইতাছি তোই আজ শেষ না করে আমি যাব না পাপ শেষ হয়েছে আপনি এসব খারাপ নিলেন কেন বাজান বাজান বাইক বাজান বাইক বাজান এই সব আপনি গো চল সব চল চল মাতবরের মতো মানুষ যদি এই চরে জন্মায় তাহলে এই লাঠি যেন তোর হাতে লাঠি হইয়া সাজে আর যদি না জন্মায় তাহলে যেন বাসি হইয়া বাজে মিয়া ভাই কিরে মানু তোর সংসারে আমারে আমার একটু ঠাই দিবি আরে আপনারা সব খারাপ কেন বাজান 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 বাজান